Hey foodies, welcome back to the channel and welcome back to the brand new video. সো ভিডিও তো আই থিঙ্ক শুরু থেকে বুঝাই গেছো আজকের ভিডিও একটা ফুড ব্লগ এবং যেখানে সেখানকার ফুড ব্লগ নেই অ্যাবসলিউট বারবিকিউর ফুড ব্লগ। তো আমার চ্যানেলের প্রথম আনলিমিটেড বুফের ফুড ব্লগ এটা। তো চলো শুরু করি বেশি দেরি না করে। আর ভালো লাগবে, কলকাতা সিরিজ চলছে আর আই থিঙ্ক আজকের দিনটাও খুব ভালো যাবে। এবং এখন হঠাৎ করে অ্যাবসলিউট বারবিকিউ যাওয়ার প্ল্যান হলো, সো চলে এসেছি, মানে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট শটে। তো ভালো লাগবে, তো চলো ওখানে গিয়ে ডাইরেক্ট কথা বলছি। সো আমরা তো চলে এসেছি আপাতত অ্যাবসলিউট বারবিকিউকে। আজকে দুজন এক্সট্রা আছে, এই হচ্ছে অর্ণব আর এই অর্ণবের বন্ধু, বাকি মিয়াঙ্ক অনিস তো আছে আর আমি তো আছি। তখন যাই উপরে যাই ডাইরেক্ট ওখানে গিয়ে ডাইরেক্ট কথা বলছি, নাহলে এমনি তো লেট হয়ে গেছে। চলে এসেছি এবং প্রচণ্ড ভিড় এখানে, আর সবাই কীভাবে বলে টেবিলও পেয়ে গেছি। তো এখন আপাতত আসতে গ্রিলের সব ওপেনও করে দিয়েছে, তো টেবিলে এখন সব গ্রিলগুলো আসবে, ওগুলো আসুক তখনই দেখাচ্ছি। আর গান হচ্ছে, গানটাকে দেখি অফ করা যায় নাকি। হস্টিং তো চলে এসছে। ফার্স্ট আইটেম কল চলে এসছে আর সবাই এনজয় করছে পুরো। এবার বিটরুট কাবাব ভেজ, এখন সব ভেজ আইটেম এসছে, এরপর নন ভেজ আসবে আস্তে আস্তে। আর পুরো প্যাকড আপ আজকে রবিবার। সব প্রাইস রেঞ্জ সব পরে বলছি, বাট আপাতত খাই আর তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি আইটেম। লেগ পিস চলে এসছে আপাতত, আর এটা কাবাব টিক্কা এগুলোই আছে। এখানে অনেক রকমের চিকেন, মাশরুম, এদিকে প্রন, পনির, সব রকম কাবাব চলে এসছে। আর এদিকে চাটনি তো আছে, তো চাটনি দিয়ে আপাতত ট্রাই করবো সবগুলোই। আর সবাই এনজয় করছে, সবাই খাচ্ছে। আমি প্রন নিয়ে নিয়েছি আর এটা চিকেন কাবাব নিয়ে নিয়েছি। তাই আপাতত এগুলো ট্রাই করি আর এগুলো একটু সাইড করি। ফার্স্ট টাইম বারবিকিউয়ে, আর এখন পর্যন্ত যা যা খেয়েছি সবই ভালো। লেগ পিস ট্রাই করি। কাবাব চলে এসছে, এবার মাটন সিক ট্রাই করছি। দুটো থেকেই মোটামুটি খালি হয়ে গেছে, সবাই আপাতত সেই করে খাচ্ছে। আর এখন বলে দিয়েছি চিকেনের লেগ পিসটা স্পাইসি করে, তো ওটা আসুক, যেটা আপাতত এই খাচ্ছে এটা স্পাইসি আসবে, তো ওটা আসুক তখন ওটা দেখাচ্ছে। সরি ভিডিওর মাঝখানে এক সেকেন্ডের জন্য এন্ট্রি নিলাম, বাট একটা কথা বলার ছিল যে কাস্টমাইজেশনের কথা যেটা বললাম আমি, চিকেনের লেগ পিসটা আরেকটা বলে দিচ্ছি কাস্টমাইজ করে, একটু ঝাল করে, স্পাইসি করে। সো তোমরা এখানে করতে পারবে এটা। তোমরা যে কোনো ডিশ যদি তোমাদের পছন্দ না হয় ওদেরকে বলবে, ওরা ওদের স্পেশালভাবে তোমার যেরকম করে চাও ওইভাবে বানিয়ে এনে দেবে। তো এটা একটা গ্রেট অপশান। আর সেকেন্ড জিনিস, স্টাফ খুবই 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 ভালো, দে আর সো অ্যামেজিং। আর তারা তোমাকে মানে খুব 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 ভালোভাবে সার্ভ করবে। সো বিগ থামস আপ ফর দ্যাট। মাশরুমটা ট্রাই করলাম, মাশরুমটা অ্যাভারেজ লাগলো, ভালো না অতটা ভালো না, বাট বাকি সব কিছু এখনও ভালোই, যা যা খেয়েছি সবগুলোই ভালো। চিকেনের লেগটা তো সেই ছিল, আর মাটন শিক কাবাবও ভালোই ছিল মোটামুটি।
নান পনির ট্রাই করি। নাও অ্যাবসলিউট বারবিকিউর আরেকটা খাসিয়াত হলো এখানে উইজ গ্রিল এবং প্রচুর নর্মাল সেকশন আছে, যেখানে তোমরা গিয়ে তোমাদের পছন্দ মতো আইটেম ওরা প্রেজেন্ট করবে, তোমরা নিতে পারবে। আর ককটেলও সার্ভ হয়। সো এবার ওগুলো তোমাদেরকে দেখাই কত রকমের কাউন্টার আছে, কত কিছু পাওয়া যাচ্ছে, কত রকমের এক্সট্রা সেকশন আছে। নর্মাল বুফে যেগুলো থাকে ওগুলোতে শুধুমাত্র তোমাদের গ্রিলড আইটেম থাকবে, যেরকম বারবিকিউ নেশনে হচ্ছে শুধু গ্রিল আইটেম থাকে, আর তোমাদের মেন কোর্স থাকে। এরকম লাইভ কাউন্টার খুব কম থাকে। সো এটাতে আছে, তো এবার এটা এক্সপ্লোর করি। এখানে ডিজার্ট সেকশন আছে, এখানে আইসক্রিম অ্যান্ড ডিজার্ট আছে, এগুলো সব লাইভ কাউন্টার। এটা মেন কোর্সেও পরে আসছে। এটা হচ্ছে অ্যাবসলিউট বারবিকিউ এর ফেমাস উইজ গ্রিল সেকশন। এখানে বিভিন্ন রকমের মিট রাখা আছে, বিভিন্ন রকমের ভেজিটেবল আছে, ফুচকা টুচকা তো আছেই। এখানে তোমরা ওগুলো মিক্সড করে একটা গ্রিল বানাতে পারবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর তাছাড়া তো বাকি সব জিনিস আছেই। এদিকে তোমাদের পিৎজা, পাস্তা তোমরা এগুলো দেখতে পাচ্ছ, ফুচকা টুচকা আছে, তো বার্গারও আছে, পাওভাজি, তো ওগুলো দেখাচ্ছি। আর এখানে সব থেকে মেন এখানকার আইটেম হান্ডি মাটন আর বাসন্তী পোলাও আছে। তো আপাতত আমরা কয়েকটা আইটেম এখান থেকে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু সব আনলিমিটেডের মধ্যে পড়ে, মানে এত কিছু সব আনলিমিটেড, তোমরা যেটা ইচ্ছা সেটা খেতে পারো। অনেক কিছু ছিল। এখান থেকে তো আমি উইজ গ্রিল অর্ডার করে দিলাম, আর এগুলো সব টোকেনগুলো দিল। তখন ওখানে আমাদের টেবিলেই আসবে ডাইরেক্ট, তো টেবিলে আসুক তখনই ডাইরেক্ট দেখা করছি। তো এটাই বেস্ট হবে। তো টেবিলে চলে এলাম, এতগুলো এখানে কুপন নিয়ে নিয়েছি, সবগুলো একটা একটা করে নিয়ে নিয়েছি, সবাই মিলে ট্রাই করে নেবো অল্প অল্প করে। আর ব্যাস আপাতত এটুকুই, ওগুলো আসুক তারপরে দেখাবো। আর এখানে আবার সবগুলো রিজার্ভ হয়ে গেছে, এখানেও প্লেটে নিয়ে নিয়েছি। তো প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য দেখাতে পারলাম না। কিছুটা সিনেমাটিক শট নিলাম, ওগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে এক্সেসিভ ভিড়, রবিবার, আই থিঙ্ক আসাটা ঠিক হয়নি, বাট যাই হোক খাবার দাবার চলছে, ভালো হচ্ছে। গ্রিল আবার পুরো রিফিল হয়ে গেছে, আর এগুলো তো আসছে, এগুলো আসার সময় দেখাচ্ছে। রিমাইন্ডার তোমাদেরকে বলে দিই, এখানে এসে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল কাউরির সেলিব্রেশন আছে নাকি, মানে কোনো পার্টি, বার্থডে ট্রিট বা কিছু। তো ওটা থাকলে ওকে কেক টেক এনে কাটানো হয়, এরা সবাই আলাদাভাবে সেলিব্রেশন করে। আমাদের ছিল না তাই হলো না, বাট যাই হোক জানিয়ে রাখলাম। তো এটা আরেকটা খুব ভালো ইনিশিয়েটিভ, এটাও বলে রাখলাম। মাটন চলে আসছে, পিছনে কোনো সেলিব্রেশন চলছে তো এইখানে আমার জন্য আবার গানও অফ করে দিল এরা। সো এটা এখন টেস্ট করি স্পাইসি করে। এটা সেই আমি স্পেশাল যে পাইনঅ্যাপেলটা বলছিলাম ওটা চলে এসেছে। আগে পাইনঅ্যাপেলের গা থেকে কেটে দিত, এখন ওই মেনুটা নাই, বাট আমি রিকোয়েস্ট করলাম তাই ওরা এনে দিল। তো এটা ট্রাই করি এবার। আমরা তিনজন শুধু কন্টিনিউ করছি, ওরা দুজন চলে গেছে মেন কোর্স আনতে। একবার খাওয়া হয়ে গেল ওদের মেন কোর্স, আমরা এখনও এগুলো চালাচ্ছি। তো মোটামুটি এখনও খাওয়াতে হয়েছে, এখনও অনেক মেন কোর্স বাকি আছে, ডিজার্ট বাকি আছে, উইথ গ্রিলগুলো বাকি আছে। আর এদিকে পুজোর সেলিব্রেশন তো হচ্ছে, তো ওটাও একটা ভালো সেই লেগেছে বলে পাইনঅ্যাপেলটা। এরা মেন কোর্সে চলে এসছে, আমরা আপাতত এখনও স্টার্টার্সে চলছে, কন্টিনিউ করছি। তো পাইনঅ্যাপেলটা ট্রাই করি। ফোকাস নে দারুণ গেলে পাইনঅ্যাপেলটা এটা এই সাইডটা খালি হয়েছে, ওই সাইডে এখনও আছে। আর উইজ গ্রিল আমাদের এখনও আসেনি, ওটা এখনও ওয়েটিংয়ে আছে আই থিঙ্ক। ওটা আসুক, আর আমি আবার পাইনঅ্যাপেল নিয়ে নিয়েছি। আমাদের আপাতত উইজ গ্রিলগুলো চলে এসছে, এখানে পাও চলে এসছে, কিমা পাও আর একটা মিক্স মিট দিয়ে করা নুডলস টাইপের, যেটা উইজ গ্রিল থেকে আমরা করেছিলাম। ওখানে তোমরা নিজেরা দাঁড়িয়ে উইজ গ্রিল করতে পারবে, বাট আজকে যত ভিড় ছিল করা গেল না। তো এখানে এমু, র্যাবিট, অনেক কিছুর মিক্স মিট আছে, তার সাথে নুডলস আছে। আর এখানে আছে
পাও, কিমা পাও। তো এর দুটোই ট্রাই করি অল্প অল্প করে, কারণ এখনও মেন কোর্স আছে, তো অল্প অল্প করে সব নিয়ে এসেছি, তো অল্প অল্প করে ট্রাই করি। এটা সেই করেছে, ওরা বানিয়েছে সেই, তো খেতে তো খুব টেস্টি লাগছে। বাট মিট, একটা মিট যেটা খাচ্ছি ওটা খুব চুই লাগছে। অনেক রকম মিট আছে, শার্ক মিটও আছে। তো তোমরা যদি পারো সবটি আলাদা আলাদা করে নিও, যদি শুধু মিটগুলো ট্রাই করতে যাও। আমি তো সব মিক্স নিয়েছি, বাট এটা খুবই টেস্টি বানিয়েছে ওরা, খুবই টেস্টি, মাস্ট ট্রাই। আর এখানে আছে এই কিউট করে পাউটা, এটা একবার ট্রাই করি। ঠিক আছে, বাট এটা চরম, মাস্ট ট্রাই। পিৎজাও চলে এসছে, পিৎজাটা ছোটোখাটোর মধ্যে এরকম, আর বেলা চাও গাল লাগিয়ে দিয়েছে। তো এটা তো শুধু কর্ন দিয়ে আছে, কর্ন আর চিজ মেনলি। 100 টাকা দিয়েছে, ঠিক আছে। যেটা দিয়ে গেল ওটা বেশি কালারফুল। अरे कहना क्या चाहते हो? মেন কোর্স আছে এখানে ব্রেড, এখানে কি কি আছে? এখানে আছে বাটার চিকেন, আর এখানে আই থিঙ্ক মটন, এগ কারি আই থিঙ্ক, এখানে চিলি চিকেন, আর এখানে রাইসের আইটেম একটা আছে, সরি, আর এখানে আছে বিরিয়ানি। তো মেন কোর্সে এইটা আইটেম আছে। এখানে স্যালাড সাজানো আছে, এদিকে ভেজ মেন কোর্স আছে, আই থিঙ্ক ভেজ পোলাও। ভেজ মেন কোর্স আছে পনিরের 3 রকমের আইটেম, আর এটা মাশরুমের আইটেম আছে। এদিকেও সব ভেজ আইটেম আছে, এখানে ডাল আছে, বাকি সব তো এগুলো ওখানে ছিল। এখানে নুডলসটা এক্সট্রা আছে, আর এদিকে আছে ছাই ডাল, আর মানে ডাল তড়কা যেটাকে বলে, আর রাইস। স্যুপ আছে, চিকেনের স্যুপ, মটন সাওয়ার স্যুপ। আর ওদিকে তো উইজ গ্রিলগুলো দেখালামই। আর ওই লাস্টের সেকশনে ককটেল আর মকটেল রাউন্ড 2 মেন কোর্স নিয়ে চলে এসেছি মোটামুটি। এখানে 2টা স্যালাড নিয়েছি, জানি না কী স্যালাড আছে। এখানে একটা দই বড়া টাইপের সামথিং ছিল, একটা ভেজ নুডলস আছে, একটু রাইস নিয়েছি, একটু বিরিয়ানি নিয়েছি, এখানে চিলি চিকেন, আর এখানে পনির, এখানে একটা মাশরুম টাইপের সামথিং কিছু ছিল। তো আপাতত ব্যাস এটুকুই নিয়েছি। এরপরে মাটন কষা, বাসন্তী পোলাও নিয়ে আসবো। তো এটা হলো পটেটো স্যালাড, পাইনাপেল স্যালাড, দই বড়া ছিল। এখানে আছে মাটন কষা, আর এটাতে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও, থ্যাংক ইউ। আর এদিকে সব ড্রিঙ্কসের কাউন্টার। সো আপাতত এটা নিয়ে নিছি। চ্যারেট, মোটামুটি চ্যারেট, এই ডিজার্ট খাওয়ার জন্য আছে। এই আমার সাথে এখনো আছে। এখানে আমরা বাসন্তী পোলাওই ট্রাই করছি এখনো। মাটনটা একদম অ্যাভারেজ, বাট বাসন্তী পোলাওটা ভালো। মাটনটা একদমই অ্যাভারেজ। লাইভ আইসক্রিম হচ্ছে, ওটা পরে লাস্টে। ডেজার্ট কেকগুলো আছে যেগুলো, ওগুলো দিই।
এসছে পান ফ্লেভার, বাটারস্কচ আর চকলেট। আর এখানে এতগুলো এসছে ডেজার্ট। এখানে সব রকমের রসগোল্লা থেকে শুরু করে গোলাপ জামুন, এখানে বাকি যেগুলো যেগুলো মেন ডেজার্ট ছিল সবই চলে এসছে। এখন সবগুলো অল্প অল্প করে ট্রাই করব। আর সবাই ছবি টবি তুলছে, সবাই খেচ্ছে, আমাদেরও প্রায় খাওয়া শেষ। বার্থডে সেলিব্রেশন হচ্ছে, আমরা আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিম বাটারস্কচটা খুব সবথেকে বেস্ট। জেলি কেকগুলো তো ঠিকঠাক খেতে, এটা খাচ্ছি। এই কেকটা খুব ভালো, এটা খেতে পারো। ব্রাউনিটা এবার ভালো না হতো, কেকগুলো ভালো খেতে মোটামুটি। এখন এটা দেখি, আইসক্রিম বেস্ট। সব ডিজার্টের মধ্যে আমার আইসক্রিম বেস্ট লাগলো। আর আইসক্রিম আর এটা গোলাপ জামুনের বাউল আছে, এটা খাবো। আর বাকিটা এখানে যা আছে সব নিয়াঙ্গ ফিনিশ করবে, নিয়াঙ্গ। আর আমার শেষ, আমি শেষ একদম। বেস্ট আইসক্রিম, বেস্ট আইসক্রিম, বেস্ট আইসক্রিম। এই কখনই ছেড়ে দিয়েছে খাওয়া, মানে আমরা শুরু করার পরে ছেড়ে দিয়েছে। তো ব্যাস, আমি এবার শেষ, আমারও শেষ, পুরো হালত খারাপ। লাস্ট আইসক্রিমটুকু কমপ্লিট করবো আর 2 পিস গোলাপ জামুন খাবো, ব্যাস আমিও শেষ। দেন এটার কম্বিনেশন নিয়ে নিয়েছি লাস্ট খাওয়া শেষ করার জন্য। তো চিয়ার্স, এটা খেয়ে শেষ করি। ভাঙলাম কোথায় গোটা পান আইসক্রিম আর মিষ্টিটা দাও শেষ। এবার বিল তো চলে এসছে, তো বিলটাও এবার দেখিয়েছি। 5 জনের বিল 4,331 টাকা। ওকে ওকে, বন্ধ করে রেখে দিলাম। ভাই বাসন মাজার জন্য রেডি তো? বাসন মাজার জন্য রেডি তো? এই বিল দেখে দিয়ে ওই জন্য খেয়ে যাচ্ছে এখনো। একটু কমপ্লিট করি, বিল পেমেন্ট করি, তারপর বেরাই। এখানে গাছ চলছে আর আওয়াজ করে লাভ নেই। অলসো দ্যাট ইজ দ্য ওয়াশরুম। সব দেখালাম, যখন ওয়াশরুমটা দেখিয়ে দিলাম। ক্লিন অ্যান্ড ক্লিয়ার ওয়াশরুম, বেসিন, টয়লেট এরিয়া, বাথরুম এরিয়া সব আছে। তো ওয়াশরুমটাও ভালো। খাওয়া দাওয়া সব শেষ। এখানে হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। সো এটা হচ্ছে রেস্টুরেন্টটা পুরোটা তোমাদের শেষ। এবার বিল পেমেন্ট করি, করে বেরাই। ওখানে খুব কাজ চলছে তাই অত বলতে পারছি না, বাট এবার বিল পেমেন্ট করি, করে বেরাই। সো বিল তো দেখলেই তোমাদেরকে কত বিল হলো। 5 জনের এটা তোমরা ডিভাইড করে নিও। 900 করে বিল আসছে আই থিঙ্ক। 5টা কত, হ্যাঁ একটু কম, 900। তো চলো এবার যাই। এখন 5টা বেজে গেছে, তাই প্রায় সব শেষ, বন্ধ করে দিয়েছে সব কাউন্টার। এখন 1 ঘন্টা, 5টার পরে এটা ক্লোজ হয়ে যায়। দেন 1টার সময় এটা বন্ধ হয়ে যায়। 5টার আগে বিল পেমেন্ট করে দিতে হবে। মানে বন্ধ হয় বলতে 1 ঘন্টা স্যানিটাইজ হয়। দেন 6টা থেকে ডিনার চালু হয়। সো আমাদেরকে 5টা বাজতে কিছুক্ষণ টাইম আছে, 5টার মধ্যে বেরিয়ে যেতে হবে বিল পেমেন্ট করে। আর মিয়াঙ্ক সবাই ব্যাস শেষ, শুধু মিয়াঙ্ক এখনও খাচ্ছে, বাকি সবাই শেষ। সো ঠিক আছে, মিয়াঙ্ক কমপ্লিট করে নিই, তারপর বিল পেমেন্ট করে নিই, তারপর অনেকবার বলবো। বিল পেমেন্ট করার দুঃখে এখন সবাই একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছে, সবাই নিয়ে নিয়েছে। এখন অ্যাবসুলেট বারবিকিউ থেকে তো বেরিয়ে গেলাম, বাট এখন লিফট ঢুকেছি। আর পিছনে তোমাদেরকে জায়গাটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, যে এখানকার ভিউটা সেরা। তো এটা দেখো, ভিউটা দেখো। আর এখানে দেখে আমি কিছু মনে পড়ছে, স্যাংচিতে যেরকম করে স্কা বোর্ডিংগুলোতে সবাই লড়াই হচ্ছিল, সেরকম টাইপের দেখতে লাগছে কি না? বাহ, এখানে বলে শুটিং হয়েছে। নিচে নেমে গেলাম, এই উপর অ্যাবসুলেট বারবিকিউ। তো এখান থেকে ভিডিওটা শেষ করার টাইম চলে এসেছে। বাট আমরা একটা জিনিস জানিয়ে দিই, আমরা এখন যাচ্ছি হচ্ছে স্পাইডারম্যান নো ওয়ে হোম দেখতে। তো ওখানকার একটু ফুটেজ দেখিয়ে দেবো, দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তো চলো ওখানে গিয়ে ডাইরেক্ট কথা বলছি। আর এখানেও দেখিয়ে লাভ নাই, কারণ অনেক বড় ভিডিও এমনিতেই হয়ে গেছে। তো চলো স্পাইডারম্যান নো ওয়ে হোম 4th ডে 4th শো। জাস্ট এখন বাড়ি এলাম। তো আজকের জন্য এতটুকু, অনেক কিছু হলো আজকে। তো সবই দেখানোর চেষ্টা করলাম অল্প অল্প করে। আই থিঙ্ক তোমাদের অ্যাবসোলিউট বারবিকিউর ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদেরকে আরেকটু ব্রিফে বলে দিই লাস্ট অল্প একটু, তো হ্যাঁ তোমরা অবশ্যই মাস্ট একবার ট্রাই করার জন্য আছে। বাট
এত কিছু আইটেম অনেকে হয়তো খেতে পারবে না, আর সত্যি খাওয়া যায় না এত আইটেম। সো কোনো কিছু অকেশনে গেলে মস্তি করতে পারবে। আর একবার তো মাস্ট ট্রাই করার জায়গায়। অনেক আইটেম ভালো ছিল, অনেক আইটেম ঠিকঠাক ছিল। তো হয় এতগুলো আইটেমের মধ্যে 1-2টা আইটেম যদি নর্মাল থাকে, ঠিকঠাক থাকে, তো ওটাকে কনসিডার করা যেতে পারে। বাট হ্যাঁ, সত্যি অনেক রকম আইটেম ছিল, অনেক খাবার ছিল, এত খাবার খাওয়া যায় না। আর বেশিরভাগ আইটেম ভালো ছিল মোটামুটি। সো এতটাই হচ্ছে অ্যাবসোলিউট বারবিকিউ রিভিউ। তো আজকের ভিডিওর জন্য এটুকুই দেখার জন্য খুব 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 ধন্যবাদ। যদি ভিডিও কোনোভাবে ভালো হয়ে থাকে তো একটা লাইক করে দিও, যদি একটু আমাদের মস্তিটাকে ভালো লাগে তা একটা শেয়ার করে দিও, ভিডিওটা খুব হেল্প হয়। আর নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটন আছে, যাও প্রেস করো আর সাবস্ক্রাইব হয়ে যাও এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে যাও। এরকমই তোমাদেরকে বেস্ট ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি দিতে থাকবো। আর হ্যাঁ, কলকাতা সিরিজের আরেকটা ব্লগ আসতে পারে, সো ওটার জন্য স্টে টিউন থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ইনস্টাগ্রাম ফেসবুকের লিঙ্ক নিচে আছে, যাও ফলো করে নাও, ওখানে রেগুলার আপডেট আসতে থাকে। তো এই ভিডিওটার জন্য এত দূরই। টিল নাও, স্টে সেফ, হ্যাভ ফান অ্যান্ড হ্যাভ এ নাইস ডে। All my friends are toxic, all ambitionless, so